রহস্যময় এক পাখি আবাবিল। পবিত্র কাবাঘর ভাঙতে এসে যে পাখির কাছে পরাজিত হয়েছিল হস্তি বাহিনী। একসময় অনেকের ধারণা ছিল শীতকালে এ পাখি চাঁদে চলে যায়। আবার অনেকে ভাবত শীতকাল এলে নদীর তলদেশে গিয়ে ঘুমিয়ে পড়ে। আবাবিল নিয়ে গ্রিক এমনকি রোমান পুরাকথায়ও বহু কাহিনী পাওয়া যায়। 570 খ্রিস্টাব্দে মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আব্রাহা রাজধানীতে মক্কার অনুরূপ ধর্মীয় স্থাপনা নির্মাণ করেন। তার ইচ্ছে ছিল মক্কার পরিবর্তে সানাকে ঘিরে আবর্তিত হবে বিশ্ববাসীর প্রার্থনা। কিন্তু ধর্মপ্রাণ মানুষ কাবাকে ত্যাগ করার কথা কোনোভাবেই ভাবতে পারে না। ক্ষুব্ধ আব্রাহা কাবা ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়। তাই হাতি নিয়ে কাবাঘরের দিকে যাত্রা করে তার সৈন্যদল। কিন্তু কিছু দূর গিয়ে হাতিগুলো আর অগ্রসর হতে চায় না। চতুর আব্রাহা হাতিগুলোকে খাবারের লোভ দেখিয়ে সামনে নিয়ে যায়। কিন্তু হঠাৎ করেই সেনারা থামতে বাধ্য হয়। তাদের উপর বৃষ্টির মতো নুড়িপাথর পড়তে থাকে। দেখা যায় আবাবিল পাখিতে আকাশ ছেয়ে গেছে। তারাই ছুড়ছে এসব ডিম। এভাবেই আবাবিল পাখি আটকে দেয় সৈন্যদলকে। পবিত্র কোরআন শরীফে উল্লেখ আছে আবাবিল পাখির কথা। আবাবিলের ইংরেজি নাম শ্যালো। সাধারণভাবে এরা জলাভূমির কাছে থাকতে ভালোবাসে। ইউরোপ আমেরিকায় এদের প্রচুর দেখতে পাওয়া যায়। আবাবিলকে বসন্তের আগমন হিসেবে দেখতো পশ্চিমারা। পাখিরা মাটির কাছে উঠছে, এর মানে বৃষ্টি হবে। উপরে উঠলে মনে করতো আবহাওয়া ভালো। এককালে ধারণা করা হতো আবাবিল মৃতদেহের আত্মা বহন করে, আর তাই ছেলে হারা মায়েরা পাখিটাকে পবিত্র বলে মনে করত। 1680 সালে ইংরেজ শিক্ষাবিদ চার্লস মার্টন দাবি করেন শীতকালে আবাবিল চাঁদে চলে যায়। শীতকালে তাদের দেখা যায় না, কিন্তু তারা কোথায় যায়? মার্টন পাখিদের অনেক খুঁজেও না পেয়ে এ তথ্য দেয়। 19 শতকে এসে আবাবিল পাখির রহস্য উন্মোচিত হয়। তারা শীতে অতিথি পাখি হিসেবে চলে যায় গ্রীষ্মপ্রধান দেশে।